সবাইকে আরও একবার স্বাগত জানাই WBCS কম্পেন্ডিয়াম ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে একটু আলোকপাত করার চেষ্টা করব। প্রথমত জানাই যে বিগত কয়েকদিন আগেই অর্থাৎ বিগত বছরের একদম শেষ লগ্নে এসে ফুড SI 2019 যে পরীক্ষা ছিল তার ফাইনাল লিস্ট যারা যারা সিলেক্টেড ক্যান্ডিডেট তাদের লিস্ট কিন্তু প্রকাশ করে দিয়েছে। অবশ্যই রোল নাম্বার প্রকাশ করেছে, কারণ নাম প্রকাশ করেনি। কাজেই সেক্ষেত্রে আমরা সরাসরি কাউকে কংগ্রাচুলেট করতে পারছি না। তবু যারা যারা সিলেক্টেড হয়েছেন তাদের প্রত্যেকের জীবনের প্রতি, আগামী জীবনের প্রতি আমাদের টিমের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন আপনাদের সকলকে। আশা করব আপনারাও আপনাদের যে অর্জিত জ্ঞান সেই জ্ঞানের আলোকে আপনাদের সারাউন্ডিংসে যারা যারা রয়েছেন চাকরি প্রার্থী, যারা যারা স্ট্রাগল করছেন তাদেরকে আরও ইন্সপায়ার করবেন, তাদের মধ্যে আপনাদের নলেজকে বিতরণ করবেন এবং তাদেরকেও জীবনে সাকসেস পাওয়ার মূল মন্ত্রে দীক্ষিত করবেন। দ্বিতীয়ত একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ে আসি। ক্লার্কশিপ মেইন অর্থাৎ যে পরীক্ষা হয়ে গেল বিগত মাসের ডিসেম্বরের 6 তারিখ এবং 26 তারিখে, তার পরবর্তী পর্যায়ে টাইপিং টেস্টে ডাক পাওয়ার জন্য যে কাট অফ প্রেডিকশনের ভিডিও আমরা আপলোড করেছিলাম, সেই ভিডিও ইতিমধ্যেই পশ্চিমবঙ্গব্যাপী 10,000 মানুষেরও বেশি মানুষ সেটা দেখে ফেলেছেন এবং তাদের ভালোবাসা উজাড় করে দিয়েছেন। আপনারা যারা আমাদের চ্যানেলের নিয়মিত ভিউয়ার, তাদের সকলকে আমাদের চ্যানেলের তরফ থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাই। সবাই সবার ফ্যামিলির সাথে খুব ভালোভাবে আগামী দিনগুলো কাটান, সবাই যেন জীবনে সাকসেস পান সেই কামনা আমরা করি। কিন্তু এর মধ্যে ঘটে গেছে কিছু অনভিপ্রেত ঘটনা। আমরা যেখানে দেখিয়েছিলাম যে কাট অফ প্রেডিকশানে হয়তো এই ক্লার্কশিপ মেনের ডাক পরে টাইপিংয়ে ডাক পাওয়ার জন্য কাট অফ হতে পারে 116 বা 116 থেকে 120-র মধ্যে। সেখানে আমি বেশ কিছুদিন ধরে অনেকগুলো চ্যানেলে, ইউটিউব চ্যানেলে আমি দেখলাম তারা বলছেন যে 110-এর নিচেও কিন্তু কাট অফ যাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু বিগত বছরের তুলনায় 7 গুণ সিট, এবার প্রায় 6 থেকে 7 গুণ সিট কিন্তু এবারে বেশি, অর্থাৎ ভ্যাকেন্সি অনেক বেশি আগের বছরের তুলনায়। কিন্তু একটা জিনিস হয়তো তারা বিস্তৃত হচ্ছেন, একটা জিনিস হয়তো তারা মনে রাখছেন না, সেটা হচ্ছে এবারে ক্যান্ডিডেট সংখ্যা কিন্তু অনেক বেশি। এবং খুব সম্প্রতি যে একটা স্ক্রিনশট ভাইরাল হয়, সেই স্ক্রিনশটের সত্যতা আমরা যাচাই করিনি অবভিয়াসলি। সেখানে কিন্তু চেয়ারম্যান সাহেব জানান যে প্রায় 30,000 ক্যান্ডিডেট ইনক্লুডিং রিজার্ভ ক্যাটাগরি তারা কিন্তু ইউআরের কাট অফ ক্লিয়ার করেছে। এখানে একটা কথা বলার, যেখানে আমরা জানি, আমরা দেখতে পাচ্ছি আমাদের চারদিকে এতটা আনসার্টেনিটি, এতটা একটা উদ্বিগ্নতার পরিবেশ, তো সেখানে কি এই 30,000 প্রার্থীরা যারা 65 আপ প্রিলিমিনারিতে পেয়েছেন তারা কি চুপচাপ বসেছিলেন? তারা কি নিজেদের বেস্ট এফোর্টটা দেননি মেন পরীক্ষায়? একেবারেই না, আমাদের এটা একেবারেই মনে হয় না। তার প্রেক্ষিতেই কিন্তু আমরা আমাদের কাট অফ প্রেডিকশনটা করেছিলাম। যদি কাট অফ 115-র নিচে যায় তাহলে কিন্তু আমরা ভীষণভাবে খুশি হব এবং এটাই আশা করব যে যে সমস্ত খুবই ডিজার্ভিং প্রার্থীরা তারা হয়তো পরীক্ষা অতটা ভালো না হওয়ার জন্য একটু হলেও মানসিকভাবে দ্বিধাগ্রস্ত হয়েছেন বা একটু ভেঙে পড়েছেন, তাদের হয়তো একটা নতুন বছরে নতুন দিশা তাদের জন্য কিন্তু খুলে যাবে, অথবা তারা হয়তো একটু স্বস্তি পাবেন। আমরা কিন্তু চাইবো যাতে সবাই চাকরিটা পায়, কিন্তু বাস্তব পরিস্থিতি কি বলছে? বাস্তব পরিস্থিতি বলছে WBCS-এর মতো এত কঠিন একটা পরীক্ষা, সেখানে মেনে পরে ইন্টারভিউ ডাক পাওয়ার জন্য প্রায় 950-র কাছাকাছি নাম্বার পেতে হচ্ছে। ফাইনাল সিলেকশনের নাম্বার তো 1000 ক্রস করে গেছে নজিরবিহীনভাবে। 2018-র পরীক্ষার রেজাল্টের কথা বলছি। তারপর আমরা এটাও দেখেছি যে সম্প্রতি মিসলেনিয়াসের যে ইন্টারভিউ চলছে, তো সেই ইন্টারভিউ ডাক পাওয়ার জন্য যে মেইনের না কাট অফ, সেটা কিন্তু ইউআরের 240 অর্থাৎ গেছে। তো এই যে এতটা বেশি নাম্বার কাট অফ যাচ্ছে, এবং ফুড SI যেটার পরীক্ষার রেজাল্টটা বেরোলো সেটার তো 80 আউট অফ 100 ইউআরের কাট অফ গেছিলো। তো এখান থেকেও কি আমরা একটা ধারণা পাচ্ছি না, একটা স্পষ্ট একটা চিত্র কি আমাদের সামনে ফুটে উঠছে না, যে প্রত্যেকেই নিজেদেরকে এডুকেশনালি, নলেজের দিক থেকে কিন্তু প্রত্যেকেই নিজেদেরকে আপগ্রেড করেছে। কেউ কিন্তু একই জায়গায় আটকে থাকেনি, প্রত্যেকেই কিন্তু
নিয়মিত পড়াশুনো এবং অনুশীলনের মাধ্যমে নিজেদের যে জ্ঞানের বিস্তার সেটাকে কিন্তু আরও প্রশস্ত করেছে। সেদিক থেকে দেখতে গিয়ে কিন্তু আমাদের এটাই মনে হয়েছে যে কাট অফ অতটাও কিন্তু নিচে যাওয়া এবারে পসিবল হবে না হয়তো। আবারও বলছি, নিচে গেলে কিন্তু আমরাই খুব খুশি হব। আমরাই চাইবো যে সবাই আমাদের ভিউয়াররা যারা যারা আমাদের ভিডিওটা দেখেছেন প্রত্যেকে চাকরি পান। এখানে আরেকটা বিষয় বলে রাখি, আপনারা যেমন একটা বিশাল সংখ্যক মানুষ আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন, আপনাদের অভিনন্দন আমাদের জানিয়েছেন, আপনাদের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, আপনাদের আস্থা, আপনাদের ভরসা আমাদের চ্যানেলের প্রতি ব্যক্ত করেছেন, তেমনি পক্ষান্তরে এমন কিছু পারপিট্রেটার্স রয়েছে, বা আমি তাদেরকে ঠিক অ্যাসপারেন্ট বা ক্যান্ডিডেট, সৎ ক্যান্ডিডেট বা অ্যাসপারেন্টের তালিকাভুক্ত করতে পারছি না। তাদের ভাষা, তাদের বাচন ভঙ্গিমা, তাদের মানসিকতার যে একটা বহিঃপ্রকাশ তারা দেখিয়েছে আমাদের সেই ভিডিওর কমেন্টে, তার প্রেক্ষিতে ব্যক্তিগত আক্রমণ, কুরুচিকর মন্তব্য, অশ্লীলতা এবং অন্যান্য অ্যাসপারেন্টদের কমেন্টের রিপ্লাইয়ে গিয়ে তাদেরকে ডিমোটিভেট করবার বিভিন্ন রকম প্রচেষ্টা, এরকম কিছু নিদর্শন কিন্তু আমাদের চোখে পড়েছে। এবং আমরা এমন কিছু মানুষদের কমেন্টের স্ক্রিনশট নিয়ে রেখেছি। আমাদের কাছে প্রমাণ রয়েছে যে কারা কারা এই কাজগুলো করেছিল। চ্যানেলের সুস্থিতি বজায় রাখতে আমরা তাদেরকে চ্যানেল থেকে ব্যান করে দিয়েছি। তো ভবিষ্যতে হয়তো তারা চেষ্টা করেছিল অন্যান্য অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেখান থেকেও কমেন্ট করার, কুরুচিকর বিভিন্ন রকম মন্তব্য করবার। তো আমরা সেগুলোকেও আইডেন্টিফাই করে ব্যান করে দিয়েছি। এবং তারা ক্রমাগত চেষ্টা করে যাচ্ছে, আগেও করেছিল, যে কোনোভাবে হোক কোনো রকম একটা কন্ট্রোভার্সি তৈরি করতে এই চ্যানেলের মধ্যে। বেশ বিতর্কমূলক কিছু কমেন্ট করছে, তার উত্তর চাইছে, তার উত্তর দেওয়া হলে সেটার অন্য মানে তারা তৈরি করবার চেষ্টা করছে এবং একটা সমস্যা বা গণ্ডগোল তৈরি করবার পরিকল্পনা করছে। তো সেই পরিকল্পনা আমরা কখনোই সফল হতে তাদের দিতে পারি না। আমাদের এই চ্যানেলটার উদ্দেশ্যই ছিল যাতে যারা ছাত্রছাত্রী যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের সুবিধা হয়, তাদের পড়াশোনার ক্ষেত্রে বা বিভিন্ন বিষয়ের ক্ষেত্রে একটা নির্ভরযোগ্য একটা চ্যানেল তারা পান, ইউটিউব চ্যানেল যেখানে শুধু অথেন্টিক জিনিস বলা হয়। শুধুমাত্র ভিউয়ার্স বাড়াবার জন্য বা সাবস্ক্রাইবার কাউন্ট ইনক্রিজ করবার জন্য কোনো অন্যান্য কোনো ব্যক্তি স্বার্থ চরিতার্থ করতে বা কিছু বাজার চলতি প্রচলিত ভাষণ দেওয়া যাতে না হয়, সেটাই ছিল আমাদের চ্যানেলের উদ্দেশ্য। আমরা তো কখনোই সেই উদ্দেশ্য থেকে বিস্তৃত হইনি এবং আপনাদের অকুণ্ঠ ভালোবাসা, অকুণ্ঠ সাপোর্ট এটাই আমাদের আগামী দিনের চলার পথকে আরও মসৃণ করেছে। সবাইকে আরও একবার হ্যাপি নিউ ইয়ার জানাই এবং একটা কথাই বলতে চাই যে প্রত্যেকে আগামী দিনগুলো সফলতায় পরিপূর্ণ হোক, প্রত্যেকের জীবন আরও বর্ণময় হয়ে উঠুক এবং খুশিতে, আনন্দে, রঙে ভরে উঠুক, এটাই প্রার্থনা। এবং আইসিডিএস এবং ক্লার্কশিপ পরীক্ষার পরীক্ষার্থীদের জন্য একটা বিশেষ ঘোষণা, সেটা হচ্ছে যে ক্লার্কশিপের টাইপিং টেস্ট সংক্রান্ত আমাদের একটা ভিডিও খুব শিগগিরই আসছে। সেখানে কিছু এফএকিউ আমরা আলোচনা করব। আর আইসিডিএস মেন যারা দিলেন, যে সমস্ত পরীক্ষার্থীরা, তাদের পরবর্তী পর্যায়ে অর্থাৎ পার্সোনালিটি টেস্টের জন্য আমরা একটা বিশেষ ভিডিও আনতে চলেছি। আশা করি খুব শীঘ্রই ভিডিওটা আনতে পারবো। ততক্ষণ পাশে থাকবেন, সাপোর্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এবং খুব রিসেন্টলি আমরা দুটো বইয়ের রিভিউ করেছি। একটা অ্যানথ্রোপোলজি অপশনাল যাদের রয়েছে WBCS পরীক্ষায়, আর একটা যারা WBCS পরীক্ষার প্রিলিমিনারি দিতে চলেছেন প্রথমবার বা দ্বিতীয়বার বা যে কোনো বাড়ি হতে পারে, তাদের জন্য একটা খুব সুন্দর প্র্যাকটিস সেটের। তো চ্যানেলের প্লেলিস্টে গিয়ে অবশ্যই সেই ভিডিওগুলো চেক করবেন এবং আপনাদের মতামত জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।